নবম অধ্যায়। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য রমাকান্ত, জয় সর্ব বৈষ্ণবে বল্লভ একান্ত। জয় জয় কৃপাময় শ্রী বৈকুণ্ঠনাথ, জীব প্রতি কর প্রভু শুভ দৃষ্টিপাত। হেন মতে ভক্ত গোষ্ঠী ঈশ্বরের সঙ্গে, থাকিলা পরমানন্দে সংকীর্তন রঙ্গে। যে দ্রব্যে প্রভুর প্রীত পূর্বে শিশুকালে, সকল জানেন তাহা বৈষ্ণব মণ্ডলে। সেই সব দ্রব্য সবে প্রেমযুক্ত হইয়া, আনিয়াছে যত সব প্রভুর লাগিয়া। সেই সব দ্রব্য প্রীতে করিয়া রন্ধন, ঈশ্বরের আসিয়া করেন নিমন্ত্রণ। যেদিনে যে ভক্ত গৃহে হয় নিমন্ত্রণ, তাহাই পরম প্রীতে করেন ভোজন। শ্রীলক্ষ্মীর অংশ যত বৈষ্ণব গৃহিণী, কি বিচিত্র রন্ধন করেন নাহি জানি। নিরবধি সবার নয়নে প্রেমধার, কৃষ্ণ নামে পরিপূর্ণ বদন সবার। পূর্বে ঈশ্বরের প্রীতি যে সব ব্যঞ্জনে, নবদ্বীপে শ্রী বৈষ্ণবী সবে তাহা জানে। প্রেম যোগে সেই মতো করেন রন্ধন, প্রভু পরম প্রেমে করেন ভোজন। একদিন শ্রী অদ্বৈত সিংহ মহামতি, প্রভুরে বলিলা আজি ভিক্ষা করইথি। মুষ্টেক তণ্ডুল প্রভু রান্ধিব আপনে, হস্ত মোর ধন্য হও তোমার ভক্ষণে। প্রভু বলে যে জন তোমার অন্ন খায়, কৃষ্ণ ভক্তি কৃষ্ণ সেই পায় সর্বথায়। আচার্য তোমার অন্ন আমার জীবন, তুমি খাওয়াইলে হয় কৃষ্ণের ভোজন। তুমি যে নৈবেদ্য করো করিয়া রন্ধন, মাগিয়াও খাইতে আমার তথি মন। শুনিয়া প্রভুর ভক্ত বৎসলতা বাণী, কি আনন্দে অদ্বৈত ভাসেন নাহি জানি। পরম সন্তোষে তবে বাসায় আইলা, প্রভুর ভিক্ষার সহ্য করিতে লাগিলা। লক্ষ্মী অংশে জন্ম অদ্বৈতের পতিব্রতা, লাগিলা করিতে কার্য হই হরষিতা। প্রভুর প্রীতের দ্রব্য গৌরদেশ হইতে, যত আনিয়াছেন সব লাগিলেন দিতে। রন্ধনে বসিলা শ্রী অদ্বৈত মহাশয়, চৈতন্য চন্দ্রের করি হৃদয়ে বিজয়। পতিব্রতা ব্যঞ্জনের পরিপাটি করে, যতেক প্রকার করে যেন চিত্তে স্ফুরে। শাকে ঈশ্বরের বড় প্রীতি হাজানি, নানা শাক দিলেন প্রকার 10 আনি। আচার্য রান্ধেন পতিব্রতা কার্য করে, 2 জনা ভাসে যেন আনন্দ সাগরে। অদ্বৈত বলেন শুনো কৃষ্ণদাসের মাতা, তোমারে কহি যে আমি এক মন কথা। যত কিছু এই মোরা করিলু সম্ভার, কোন রূপে প্রভু সব করেন স্বীকার। যদি আসিবেন সন্ন্যাসীর গোষ্ঠী লইয়া, কিছু না খাইব তবে জানি আমি ইহা। অপেক্ষিত যত যত মহান্ত সন্ন্যাসী, সবেই প্রভুর সঙ্গে ভিক্ষা করেন আসি। সবেই প্রভুর করেন পরম অপেক্ষা, প্রভু সঙ্গে সব আসি প্রীতে করেন ভিক্ষা। অদ্বৈত চিন্তেন মনে হেন পাক হয়, একেশ্বর প্রভু আসি করেন বিজয়। তবে আমি ইহা সব পারি খাওয়াইতে, এ কামনা মোর সিদ্ধ হয় কোন মতে। এই মতো মনে চিন্তে অদ্বৈত আচার্য, রন্ধন করেন মনে ভাবি সেই কার্য। ঈশ্বর করিয়া সংখ্যা নামের গ্রহণ, মধ্যাহ্নাদি ক্রিয়া করিবারে হইল মন। যেসব সন্ন্যাসী প্রভু সঙ্গে ভিক্ষা করে, তারা সব চলিলা মধ্যাহ্ন করিবারে। হেনকালে মহাঝড় বৃষ্টি আচম্বিতে, আরম্ভিলা দেবরাজ অদ্বৈতে রহিতে।
শিলাবৃষ্টি চতুর্দিকে বাজে ঝনঝনা, অসম্ভব বাতাস বৃষ্টির নাহি সীমা। সর্বাধিক অন্ধকার হইল ধুলায়, বাসায় যাইতে কেহ পথ নাহি পায়। হেন ঝড় বহে কেহ স্থির হইতে নারে, কেহ নাহি জানে কথা লইয়া যায় কারে। সবে যথা অদ্বৈত করেন রন্ধন, তথা মাত্র হয় অল্প ঝড় বরিশন। যত নাসি ভিক্ষা করে প্রভুর সংহতি, নাহিক উদ্দেশ্য কারো কেবা গেল কতি। যথা শ্রী অদ্বৈত সিংহ করিয়া রন্ধন, উপোস করি তুইলেন শ্রী অন্ন ব্যঞ্জন। ঘৃত দধি দুগ্ধস্বর নবনিপিষ্টক, নানাবিধ শর্করা সন্দেশ কদলক। সবার উপরে দিয়া তুলসী মঞ্জরি, ধ্যানে বসিলেন আনিবারে গৌরহরি। একেশ্বর প্রভু আইসেন যেন মতে, এই মতো মনে ধ্যান করেন অদ্বৈতে। সত্য গৌরচন্দ্র অদ্বৈতের ইচ্ছাময়, একেশ্বর মহাপ্রভু করিলা বিজয়। হরে কৃষ্ণ বলি প্রেম সুখে, প্রত্যক্ষ হইলা শ্রী অদ্বৈত সম্মুখে। সম্ভ্রমে অদ্বৈত পাদ পদ্মে নমস্করি, আসন দিলেন বসিলেন গৌরহরি। ভিন্ন সঙ্গ কেহ নাহি ঈশ্বর কেবল, দেখিয়া অদ্বৈত হইলা আনন্দে বিহ্বল। হরি সে করেন পত্নী সহিতে সেবন, পাদ প্রক্ষলিয়া দেন চন্দন ব্যঞ্জন। বসিলেন গৌরচন্দ্র আনন্দে ভোজনে, অদ্বৈত করেন পরিবেশন আপনে। যতেক ব্যঞ্জন দেন অদ্বৈত হরিষে, প্রভুও করেন পরিগ্রহ প্রেম রসে। যতেক ব্যঞ্জন প্রভু ভোজন করেন, সকলের কিছু কিছু অবশ্য এরেন। অদ্বৈতের গৌরচন্দ্র বলেন হাসিয়া, কেনে এড়ি ব্যঞ্জন জানহ তুমি হ্যা। যতেক ব্যঞ্জন খাই চাহি জানিবার, অতএব কিছু কিছু এড়িয়ে সবার। হাসিয়া বলেন প্রভু শুনহ আচার্য, কোথায় শিখিলা এত রন্ধনের কার্য। আমি তো এমত কভু নাহি খাই শাক, সকলই বিচিত্র যত করিয়াছ পাক। যত দেন শ্রী অদ্বৈত প্রভু সব খায়, ভক্ত বাঞ্ছা কল্পতরু শ্রী গৌরাঙ্গ রায়। দধি দুগ্ধ ঘৃতস্বর সন্দেশ অপার, যত দেন প্রভু সব করেন অস্বীকার। ভোজন করেন শ্রী চৈতন্য ভগবান, অদ্বৈত সিংহের করি পূর্ণ মনস্কাম। পরিপূর্ণ হইল যদি প্রভুর ভোজন, তখনে অদ্বৈত করে ইন্দ্রের স্তবন। আজি ইন্দ্র জানিল তোমার অনুভব, আজি জানিলাম তুমি নিশ্চয় বৈষ্ণব। আজি হইতে তোমারে দিলাম পুষ্পজল, আজি ইন্দ্র তুমি মোরে কিনিলা কেবল। প্রভু বলে আজি যে ইন্দ্রের বড় স্তুতি, কি হেতু ইহা কহ দেখি মোর প্রতি। অদ্বৈত বলেন তুমি করহ ভোজন, কি কার্য তোমার ইহা করিয়া শ্রবণ। প্রভু বলে আর কেনে লুকাও আচার্য, যত ঝড় বৃষ্টি সব তোমারই সে কার্য। ঝড়ের সময় নহে তবে অকস্মাৎ, মহাঝড় মহাবৃষ্টি মহাশিলাপাত। তুমি ইচ্ছা করিয়া সে সব উৎপাত, করাইয়াছ তাহা বুঝিল সাক্ষাৎ। যে লাগি ইন্দ্রের দ্বারা করাইলা ইহা, তাহা কহি এই আমি বিদিত করিয়া। সন্ন্যাসীর সঙ্গে আমি করিলে ভোজন, কিছু না খাইব আমি এই তোমার মন। একেশ্বর আইলে সে আমারে সকল, খাওয়াইয়া নিজ ইচ্ছা করিবা সফল। অতএব সকল উৎপাত সৃজিয়া, নিষেধিলে নাসিগণ মনে আজ্ঞা দিয়া। ইন্দ্র আজ্ঞাকারী তোমার কোন শক্তি, ভাগ্য সে ইন্দ্রের যে তোমারে করে ভক্তি। কৃষ্ণ না করেন যার সংকল্প অন্যথা, যে করিতে পারে কৃষ্ণ সাক্ষাৎ সর্বথা। কৃষ্ণচন্দ্র যার বাক্য করেন পালন,
কি অদ্ভুত তারে এই ঝড় বরিশন। যম কাল মৃত্যু যার আজ্ঞা শিরে ধরে, যার পদ বাঞ্ছে যোগেশ্বর মুনীশ্বরে। চিতমা স্মরণে সর্ববান্ধ বিমোচন, কি বিচিত্র তারে এই ঝড় বরিশন। তোমা জানে হেন জন কে আছে সংসারে, তুমি কৃপা করিলে সে ভক্তি ফল ধরে। অদ্বৈত বলেন তুমি সেবক বৎসল, কায় মন বাক্যে আমি ধরি এই বল। সর্বকাল সিংহ আমি তোমার ভক্তি বলে, এই বর মোরে না ছাড়িবা কোন কালে। এই মতো দুই প্রভু বাক্য বাক্য রসে, ভোজন সম্পূর্ণ হইল আনন্দ বিশেষে। অদ্বৈতের শ্রীমুখের সকল কথা, সত্য সত্য সত্যইথে নাহিক অন্যথা। শুনিতে সব কথা যার প্রীত নয়, সে অধম অদ্বৈতের অদৃশ্য নিশ্চয়। হরি শঙ্করের যেন প্রীত সত্য কথা, অবুধ প্রাকৃত জনে না বুঝে সর্বথা। একের অপ্রীতি হয় দোহার অপ্রীত, হরি হরে যেন তেন চৈতন্য অদ্বৈত। নিরবধি অদ্বৈত এসব কথা কয়, জগতের ত্রাণ লাগি কৃপালু হৃদয়। অদ্বৈতের বাক্য বুঝিবার শক্তি যার, জানিহ ঈশ্বর সঙ্গে ভেদ নাহি তার। ভক্তি করি যে শোনায় এসব আখ্যান, কৃষ্ণে ভক্তি হয় তার সর্বত্র কল্যাণ। অদ্বৈত সিংহের করি পূর্ণ মনস্কাম, ভাষায় চলিলাসি চৈতন্য ভগবান। এই মতো শিবাসাদি ভক্তগণ ঘরে, ভিক্ষা করি সবারেই পূর্ণ কাম করে। সর্বগোষ্ঠী লই নিরবধি সংকীর্তন, নাচায়েন নাচেন আপনে অনুক্ষণ। দামোদর পণ্ডিত আয়রে দেখিবারে, গিয়াছিলা আই দেখি আইলা সত্তরে। দামোদর দেখি প্রভু আনিয়া নিভৃতে, আয়ের বৃত্তান্ত লাগিলেন জিজ্ঞাসিতে। প্রভু বলে তুমি যে আছিলা তান কাছে, সত্য কহ আয়ের কি বিষ্ণু ভক্তি আছে। পরম তপস্বী নিরপেক্ষ দামোদর, শুনি ক্রোধে লাগিলেন করিতে উত্তর। কি বলিলা গোসাই আয়ের ভক্তি আছে, ইহাও জিজ্ঞাস প্রভু তুমি কোন কাজে। আয়ের প্রসাদে সে তোমার বিষ্ণু ভক্তি, যত কিছু তোমার সকল তার শক্তি। যতেক তোমার বিষ্ণু ভক্তির উদয়, আয়ের প্রসাদে সব জানিহ নিশ্চয়। অশ্রুকম্প সেদ মূর্ছা পুলক হুঙ্কার, যতেক আছে বিষ্ণু ভক্তির বিকার। ক্ষণিক আয়ের দেহে নাহিক বিরাম, নিরবধি শিবদনে স্ফুরে কৃষ্ণ নাম। আয়ের ভক্তির কথা জিজ্ঞাস গোসাই, বিষ্ণু ভক্তি যারে বলে সেই দেখো আই। মূর্তিমতি ভক্তি আই কহিল তোমারে, জানিয়াও মায়া করি জিজ্ঞাস আমারে। প্রাকৃত শব্দেও যে বা বলিবে আই, আই শব্দ প্রভাবে তাহার দুঃখ নাই। দামোদর মুখে শুনি আয়ের মহিমা, গৌরচন্দ্র প্রভুর আনন্দের নাহি সীমা। দামোদর পণ্ডিতেরে ধরি প্রেম রসে, পুনঃ পুনঃ আলিঙ্গন করেন সন্তোষে। আজি দামোদর তুমি আমারে কিনিলা, মনের বৃত্তান্ত যত আমারে কহিলা। যত কিছু বিষ্ণু ভক্তি সম্পত্তি আমার, আয়ের প্রসাদে সব দ্বিধা নাহি তার। তাহান ইচ্ছায় আমি আছো পৃথিবীতে, তান ঋণ আমি কভু নারিব শুধিতে। আই স্থানে বদ্ধ আমি শুনো দামোদর, আইরে দেখিতে আমি আছি নিরন্তর। দামোদর পণ্ডিতেরে প্রভু কৃপা করি, ভক্ত গোষ্ঠী সঙ্গে বসিলেন গৌরহরি। আয়ের যে ভক্তি আছে জিজ্ঞাসে ঈশ্বরে,
সে কেবল শিক্ষা করায়েন জগতেরে। বান্ধবের বার্তা যেন জিজ্ঞাসে বান্ধবে, কহ বন্ধু সব কি কুশলে আছে সবে। কুশল শব্দের অর্থ ব্যক্ত করিবারে, ভক্তি আছে করিবার্তা লয়েন সবারে। ভক্তিযোগ থাকে তবে সকল কুশল, ভক্তি বিনা রাজা হইলেও অমঙ্গল। ধন যশ ভোগ যার আছে সকল, ভক্তি যার নাই তার সব অমঙ্গল। অদ্য খাদ্য নাহি যার দরিদ্রের অন্ত, বিষ্ণু ভক্তি থাকিলে সেই সে ধনবন্ত। ভিক্ষা নিমন্ত্রণ ছলে প্রভু সভাস্থানে, ব্যক্ত করি ইহা করিয়াছেন আপনে। ভিক্ষা নিমন্ত্রণে প্রভু বলেন হাসিয়া, চলো তুমি আগে লক্ষেশ্বর হও গিয়া। তথা ভিক্ষা আমার যে হয় লক্ষেশ্বর, শুনিয়া ব্রাহ্মণ সব চিন্তিত অন্তর। বিপ্রগণ স্তুতি করি বলেন গোসাই, লক্ষের কি দায় সহস্রে কো কারণাই। তুমি না করিলে ভিক্ষা গার্হস্থ আমার, এখন এই পুড়িয়া হোক ছারখার। প্রভু বলে জানো লক্ষেশ্বর বলি কারে, প্রতিদিন লক্ষ নাম যে গ্রহণ করে। সেজনের নাম আমি বলি লক্ষেশ্বর, তথা ভিক্ষা আমার না যাই অন্য ঘর। শুনিয়া প্রভুর কৃপা বাক্য বিপ্রগণে, চিন্তা ছাড়ি মহানন্দ হইলা মনে মনে। লক্ষ নাম লইব প্রভু তুমি করো ভিক্ষা, মহাভাগ্য এমত করাও তুমি শিক্ষা। প্রতিদিন লক্ষ নাম সর্বদ্বিজগণে, লয়েন চৈতন্য চন্দ্র ভিক্ষার কারণে। হেন মতে ভক্তিযোগ লওয়ায় ঈশ্বরে, বৈকুণ্ঠ নায়ক ভক্তি সাগরে বিহরে। ভক্তি লওয়াইতে শ্রী চৈতন্য অবতার, ভক্তি বিনা জিজ্ঞাসা না করে প্রভু আর। প্রভু বলে যে জনের কৃষ্ণ ভক্তি আছে, কুশল মঙ্গল তার নিত্য থাকে পাছে। যার মুখে ভক্তির মহত্ব নাহি কথা, তার মুখ গৌরচন্দ্র না দেখে সর্বথা। নিজ গুরু শ্রীকেশব ভারতীর স্থানে, ভক্তি জ্ঞান দুই জিজ্ঞাসিলা একদিনে। প্রভু বলে জ্ঞান ভক্তি দুইতে কে বড়, বিচারিয়া গোসাই কহত দেখি দর। কতক্ষণে ভারতী বিচার করি মনে, কহিতে লাগিল গৌর সুন্দরের স্থানে। ভারতী বলেন মনে বিচারিল তত্ত্ব, সভা হইতে দেখি বড় ভক্তির মহত্ব। প্রভু বলে জ্ঞান হইতে ভক্তি বড় কেনে, জ্ঞান বড় করিয়া সে কহে ন্যাসী গণে। ভারতী বলেন তারা না বোঝে বিচার, মহাজন পথে সে গমন সবাকার। বেদ শাস্ত্রে মহাজন পথ সে লওয়ায়, তাহা ছাড়ি অবধে সে অন্য পথে যায়। ব্রহ্মা শিব নারদ প্রহ্লাদ শুকব্যাস, সনকাদি করি যুধিষ্ঠির পঞ্চদাস। প্রিয়ব্রত পৃথু ধ্রুব অক্রূর উদ্ধব, মহাজন হেন নাম যত আছে সব। ভক্তি সে মাগেন সবে ঈশ্বর চরণে, জ্ঞান বড় হইলে ভক্তি মাগে কি কারণে। বিনা বিচারিয়া কি সে সব মহাজন, মুক্তি ছাড়ি ভক্তি কেনে মাগে অনুক্ষণ। সবার বচন এই পুরাণ প্রমাণ, কি বর মাগিলা ব্রহ্মা ঈশ্বরের স্থান। তদস্তু মে নাথ সভূরি ভাগ, ভবেয়ত্র বান্যত্র তু বাতিরশ্চম। জিনাহমেকপি ভবজ্জনানাম, ভূত্য়া নিষেবে তব পাদ পল্লবম। কিবা ব্রহ্ম জন্ম কিবা হৌ যথা তথা, দাস হই যেন তোমা সেবিয়ে সর্বথা। এই মতো যত মহাজন সম্প্রদায়,
সবেই সকল ছাড়ি ভক্তি মাত্র চায়। নাথ জনি সহস্রেষু যেষু যেষু ব্রজাম্যহম তেষু তে অচ্যুতা ভক্তির অচ্যুতাস্তু সদা ত্বয়ি। সকর্মফল নির্দিষ্টাম যাম যাম যোনিম ব্রজাম্যহম তস্যাম তস্যাম ঋষিকেশ তয়ি ভক্তির্দৃঢ়স্তু মে। কর্মাভির্ব্রহ্মমানানাম যত্র কাপীশ্বরেচ্ছয়া মঙ্গলাচরিতৈর্দানৈ রতির্ন কৃষ্ণ ঈশ্বরে। অতএব সর্বমতে ভক্তি সে প্রধান মহাজন পথ সর্বশাস্ত্রের প্রমাণ। তর্কে অপ্রতিষ্ঠ শ্রুতয় বিভিন্ন নাসা ঋষির্যস্য মতম ন ভিন্নম ধর্মস্য তত্ত্বম নিহিতম গুহায়াম মহাজন জন গত সপন্থা। ভক্তি বড় শুনি প্রভু ভারতীর মুখে হরি বলি গর্জিতে লাগিলা প্রেম সুখে। প্রভু বলে আমি কত দিন পৃথিবীতে থাকিলাম এই সত্য কহিল তোমাতে। যদি তুমি জ্ঞান বড় বলিতে আমারে প্রবেশিতাম আজি তবে সমুদ্র ভিতরে। সন্তোষে ধরেন প্রভু গুরুর চরণে গুরু ও প্রভুরে নমস্করে প্রীতমনে। প্রভু বলে যার মুখে নাহি ভক্তি কথা তপ শিখা সূত্র ত্যাগ তার সব বৃথা। ভক্তি বিনা প্রভুর জিজ্ঞাসা নাহি আর ভক্তির সময় শ্রী চৈতন্য অবতার। রাত্রি দিন একনা জানেন ভক্তগণ সর্বদা করেন নৃত্য কীর্তন গর্জন। একদিন অদ্বৈত সকল ভক্ত প্রতি বলিলা পরমানন্দে মত্ত হই অতি। শুনো ভাই সব এক কর সমবায় মুখ ভরি গাই আজি শ্রী চৈতন্য রায়। আজি আর কোনো অবতার গাওয়া নাই সর্ব অবতারময় চৈতন্য গোসাই। যে প্রভু করিল সর্ব জগত উদ্ধার আমা সবা লাগি যে গৌরাঙ্গ অবতার। সর্বত্র আমরা যার প্রসাদে পূজিত সংকীর্তন হেন ধন যে কইল বিদিত। নাচি আমি তোমরা চৈতন্য যশ গাও সিংহ হই গাহি পাছে মনে ভয় পাও। প্রভু সে আপনা লুকায়েন নিরন্তর ক্রুদ্ধ পাছে হয়েন সবার এই ডর। তথাপি অদ্বৈত বাক্য অলঙ্গ সবার গাইতে লাগিল শ্রী চৈতন্য অবতার। নাচেন অদ্বৈত সিংহ পরম বিহুবল চতুর্দিকে গায়ে সবে চৈতন্য মঙ্গল। নব অবতারের শুনিয়া নাম যশ সকল বৈষ্ণব হইল আনন্দে বিবশ। আপনে অদ্বৈত চৈতন্যের গীত করি বলিয়া নাচেন প্রভু জগত নিস্তারী। শ্রী চৈতন্য নারায়ণ করুণা সাগর দুঃখিতের বন্ধু প্রভু মোরে দয়া কর। অদ্বৈত সিংহের শ্রীমুখের এই পদ ইহার কীর্তনে বাড়ে সকল সম্পদ। কেহ বলে জয় জয় শ্রী শচীনন্দন কেহ বলে জয় গৌর চন্দ্র নারায়ণ। জয় সংকীর্তন প্রিয় শ্রী গৌর গোপাল জয় ভক্ত জনপ্রিয় পাষণ্ডীর কাল। নাচেন অদ্বৈত সিংহ পরম উদ্দাম গায়ে সবে চৈতন্যের গুণ কর্ম নাম। পুলকে চরিত গায়ে সুখে গড়া গড়ি যায় দেখো রে চৈতন্য অবতারা। বৈকুণ্ঠ নায়ক হরি দ্বিজ রূপে অবতরী সংকীর্তনে করেন বিহারা। কনক জিনিয়া কান্তি শ্রীবিগ্রহ শোভে অতি আজানুলম্বিত ভুজ সাজেরে। ন্যাসী বড় রূপ ধর আপনা রসে বিহবল না জানি কেমন সুখে নাচে রে।
জয় শ্রী গৌর সুন্দর করুণা সিন্ধু, জয় জয় বৃন্দাবন রায়া, জয় জয় সম্প্রতি জয় নবদ্বীপ পুরন্দর, চরণ কমল দেহ ছায়া। এই সব কীর্তন করেন ভক্তগণ, নাচেন অদ্বৈত ভাবি শ্রী গৌর চরণ। নব অবতারের নূতন পদ শুনি, উল্লাসে বৈষ্ণব সব করে হরিধ্বনি। কি অদ্ভুত হইল সে কীর্তন আনন্দ, সবে তাহা বর্ণিতে পারেন নিত্যানন্দ। পরম উদ্দাম শুনি কীর্তনের ধ্বনি, শ্রীবিজয় আসিয়া হইলান শিমনি। প্রভু দেখি ভক্ত সব অধিক হরিষে, গায়েন অদ্বৈত নৃত্য করেন উল্লাসে। আনন্দে প্রভুরে কেহ নাহি করে ভয়, সাক্ষাতে গায়েন সব চৈতন্য বিজয়। নিরবধি দাস্যভাবে প্রভুর বিহার, মুই কৃষ্ণ দাস বই না বলয় আর। হেন কারো শক্তি নাহি সম্মুখে তাহানে, ঈশ্বর করিয়া বলি বেকদাস বিনে। তথাপিহ সবে অদ্বৈতের বল ধরি, গায়েন নির্ভয় হইয়া চৈতন্য শ্রীহরি। ক্ষণেক থাকিয়া প্রভু আত্মস্তুতি শুনি, লজ্জা যেন পাইতে লাগিলান শিমনি। সভা শিক্ষাইতে শিক্ষা গুরু ভগবান, বাসায় চলিলা শুনি আপন কীর্তন। তথাপি কাহারো চিত্তে না জন্মিল ভয়, বিশেষে গায়েন আরো চৈতন্য বিজয়। আনন্দে কাহারো বাহ্য নাহিক শরীরে, সবে দেখে প্রভু আছে কীর্তন ভিতরে। মত্ত প্রায় সবেই চৈতন্য যশ গায়, সুখে শুনে সুকৃতি দুষ্কৃতি দুঃখ পায়। শ্রী চৈতন্য যশে প্রীত না হয় যাহার, ব্রহ্মচর্য সন্ন্যাসে বা কি কার্য তাহার। এই মতো পরানন্দ সুখে ভক্তগণ, সর্বকাল করেন শ্রী হরি সংকীর্তন। এসব আনন্দ ক্রীড়া পড়িলে শুনিলে, এসব গোষ্ঠীতে আসিয়াও সেহ মিলে। নৃত্য গীত করি সবে মহাভক্তগণ, আইলেন প্রভুরে করিতে দর্শন। শ্রী চৈতন্য প্রভু নিজ কীর্তন শুনিয়া, সবারে দেখাই ভয় আছেন শুইয়া। সুকৃতি গোবিন্দ জানাইলেন প্রভুরে, বৈষ্ণব সকল আসিয়াছেন দুয়ারে। গোবিন্দের আজ্ঞা হইল সবারে আনিতে, শয়নে আছেন না চাহেন কারো ভিতে। ভয়যুক্ত হইয়া সকল ভক্তগণ, চিন্তিতে লাগিলা গৌর চন্দ্রের চরণ। ক্ষণেকে উঠিলা প্রভু শ্রী ভক্ত বৎসল, বলিতে লাগিলা এ বৈষ্ণব সকল। অহে অহে শ্রীনিবাস পণ্ডিত উদার, আজি তুমি সব কি করিলা অবতার। ছাড়িয়া কৃষ্ণের নাম কৃষ্ণের কীর্তন, কি গাইলা আমারে তা বুঝাহ এখন। মহাবক্তা শ্রীনিবাস বলেন গোসাই, জীবের স্বতন্ত্র শক্তি মূলে কিছু নাই। যে করায়েন যে বলায়েন ঈশ্বরে, সেই আজি বলিলাম কহিল তোমারে। প্রভু বলে তুমি সব হইয়া পণ্ডিত, লুকাও যে কেনে তারে করহ বিদিত। শুনিয়া প্রভুর বাক্য পণ্ডিত শ্রীবাসে, হস্তে সূর্য আচ্ছা দিয়া মনে মনে হাসে। প্রভু বলে কি সংকেত কইল হস্ত দিয়া, তোমার সংকেত তুমি কহত ভাঙিয়া। শ্রীবাস বলেন হস্তে সূর্য ঢাকিলাম, তোমারে বিদিত করি এই কহিলাম। হস্তে কি কখনো পারি সূর্য আচ্ছা দিতে, সেই মতো অসম্ভব তোমা লুকাইতে। সূর্য যদি হস্তে বা হয় নাচ্ছাদিত, তবু তুমি লুকাইতে নারো কদাচিত। যে নারিল লুকাইতে ক্ষীরোদ সাগরে, লোকালয়ে আচ্ছাদন কিসে করি তারে। হেমগিরি সেতুবন্ধ পৃথিবী পর্যন্ত, তোমার নির্মল যশে পুরিল দিগন্ত।
ব্রহ্মাণ্ড পূর্ণ হইল তোমার কীর্তনে, কতজন দণ্ড তুমি করিবা কেমনে। সর্বকাল ভক্ত জয় বারাণ ঈশ্বরে, হেন কালে অদ্ভুত হইল আসি দ্বারে। সহস্র সহস্র জন না জানি কোথার, জগন্নাথ দেখিয়াইল প্রভু দেখিবার। কেহ বা ত্রিপুরা, কেহ চাটিগ্রামবাসী, শ্রীহট্টিয়া লোক কেহ, কেহ বঙ্গদেশী। সহস্র সহস্র লোক করেন কীর্তন, শ্রীচৈতন্য অবতার করিয়া বর্ণন। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য বনমালী, জয় জয় নিজ ভক্তি রস কুতুহলী। জয় জয় পরম সন্ন্যাসী রূপধারী, জয় জয় সংকীর্তন লম্পট মুরারি। জয় জয় দ্বিজরাজ বৈকুণ্ঠ বিহারী, জয় জয় সর্বজগতের উপকারী। জয় কৃষ্ণ চৈতন্য শ্রী সচির নন্দন, এই মত গাই নাচে শত শঙ্খ জন। শিবাস বলেন প্রভু এবে কি করিবা, সকল সংসার গায়ে কোথা লুকাইবা। মুই কি শিখাই প্রভু এসব লোকেরে, এই মত গায়ে প্রভু সকল সংসারে। অদৃশ্য ব্যক্ত তুমি হইয়াও নাথ, করুণায় হইয়াছ জীবের সাক্ষাৎ। লুকাও আপনে তুমি প্রকাশ আপনে, যারে অনুগ্রহ করো জানে সেই জনে। প্রভু বলে তুমি নিজ শক্তি প্রকাশিয়া, বলাও লোকের মুখে জানিলাম ইহা। তোমারে হারিল মুই শুনহ পণ্ডিত, জানিলাম তুমি সর্বশক্তি সমন্বিত। সর্বকাল প্রভু বাড়ায়েন ভক্ত জয়, এতান স্বভাব বেদে ভাগবতে কয়। হাস্য মুখে সর্ব বৈষ্ণবের গৌর রায়, বিদায় দিলেন সবে চলিলা বাসায়। হেন সে চৈতন্য দেশী ভক্ত বৎসল, ইহানে সে কৃষ্ণ করি গায়েন সকল। নিত্যানন্দ অদ্বৈতাদি যতেক প্রধান, সবে বলে শ্রীকৃষ্ণ চৈতন্য ভগবান। এ সকল ঈশ্বরের বচন লঙ্ঘিয়া, অন্যেরে বলে কৃষ্ণ সেই অভাগিয়া। শেষ সাই লক্ষ্মীকান্ত শ্রীবৎস লাঞ্ছন, কৌস্তুভভূষণ আর গরুর বাহন। এসব কৃষ্ণের চিহ্ন জানিও নিশ্চয়, গঙ্গার কারো পাদ পদ্মে না জন্ময়। সে চৈতন্য বিনা ইহা অন্যে না সম্ভবে, এই কহে বেদে শাস্ত্রে সকল বৈষ্ণবে। সর্ব বৈষ্ণবের বাক্য যে আদরে লয়, সেই সব জন পায় সর্বত্র বিজয়। হেন মতে মহাপ্রভু শ্রী গৌর সুন্দর, ভক্ত গোষ্ঠী সঙ্গে বিহরেন নিরন্তর। প্রভু বেরি ভক্তগণ বসেন সকল, চৌদিকে শোভে যেন চন্দ্রের মণ্ডল। মধ্যে শ্রী বৈকুণ্ঠনাথ ন্যাসী চূড়ামণি, নিরবধি কৃষ্ণ কথা করি হরিধ্বনি। হেনই সময়ে দুই মহাভাগ্যবান, হইলেন আসিয়া প্রভুর বিদ্যমান। সাকর মল্লিকার রূপ দুই ভাই, দুই প্রতি কৃপা দৃষ্টে চাহিলা গোসাই। দূরে থাকি দুই ভাই দণ্ডবত করি, কাকুরবাদ করেন দর্শনে তৃণ ধরি। জয় জয় মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য, যাহার কৃপায় হইল সর্বলোক ধন্য। জয় দীনবৎসল জগৎ হিতকারী, জয় জয় পরম সন্ন্যাসী রূপধারী। জয় জয় সংকীর্তন বিনোদ অনন্ত, জয় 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 সর্ব আদি মধ্য অন্ত। আপনে হইয়া শ্রী বৈষ্ণব অবতার, ভক্তি দিয়া উদ্ধারিলা সকল সংসার। তবে প্রভু মোরে না উদ্ধার কোন কাজে, মুই কি না হও প্রভু সংসারের মাঝে। আজন্ম বিষয় ভোগে হইয়া মোহিত, না ভজিল তোমার চরণ নিজ হিত। তোমার ভক্তের সঙ্গে গোষ্ঠী না করিল, তোমার কীর্তন না করিল না শুনিল।
রাজপাত্র করি মোরে বঞ্চনা করিলা, তবে মোরে মনুষ্য জন্ম কেন দিলা? যে মনুষ্য জন্ম লাগি দেবে কাম্য করে, হেন জন্ম দিয়াও বঞ্চিলা প্রভু মোরে। এবে কৃপা করো অমায়া হইয়া, বৃক্ষমূলে পড়ি থাকো তোর নাম লইয়া। যে তোমার প্রিয় পাত্র লওয়ায় তোমারে, অবশেষ পাত্র যেন হও তার দ্বারে। এই মত রূপ সনাতন দুই ভাই, স্তুতি করে শুনে প্রভু চৈতন্য গোসাই। কৃপা দৃষ্টে প্রভু দুই ভাইরে চাহিয়া, বলিতে লাগিলা অতি সদয় হইয়া। প্রভু বলে ভাগ্যবন্ত তুমি দুইজন, বাহির হইলা ছিন্ডি সংসার বন্ধন। বিষয় বন্ধনে বদ্ধ সকল সংসার, সে বন্ধন হইতে তুমি দুই কইলা পার। প্রেম ভক্তি বাঞ্ছা যদি করহ এখনে, তবে ধরি পড়ো এই অদ্বৈত চরণে। ভক্তির ভাণ্ডারী সে অদ্বৈত মহাশয়, অদ্বৈতের কৃপায় সে কৃষ্ণ ভক্তি হয়। শুনিয়া প্রভুর আজ্ঞা দুই মহাজনে, দণ্ডবত করিলেন অদ্বৈত চরণে। জয় জয় শ্রী অদ্বৈত পতিত পাবন, মুই দুই পতিতেরে করহ মোচন। প্রভু বলে শুনো শুনো আচার্য গোসাই, কলিযুগে এমন বিরক্ত ঝাট নাই। রাজ্য সুখ ছাড়ি কাথা করঙ্গ লইয়া, মথুরায় থাকেন কৃষ্ণের নাম লইয়া। অমায়ায় কৃষ্ণ ভক্তি দেহে দোহারে, জন্ম জন্ম আর যেন কৃষ্ণ না পাশরে। ভক্তির ভাণ্ডারী তুমি বিনে ভক্তি দিলে, কৃষ্ণ ভক্তি কৃষ্ণ ভক্ত কৃষ্ণ কারে মিলে। অদ্বৈত বলেন প্রভু সর্বদাতা তুমি, তুমি আজ্ঞা দিলে সে দিবারে পারি আমি। প্রভু আজ্ঞা দিলে সে ভাণ্ডারি দিতে পারে, এই মতো যারে কৃপা করো যার দ্বারে। কায় মন বচনে মহার এই কথা, এই দুইয়ের প্রেম ভক্তি হউক সর্বথা। শুনি প্রভু অদ্বৈতের কৃপাযুক্ত বাণী, উচ্চ করি বলিতে লাগিলা হরিধ্বনি। দবির খাসে প্রভু বলিতে লাগিলা, এখনে তোমার কৃষ্ণ প্রেম ভক্তি হইলা। অদ্বৈতের প্রসাদে যে হয় কৃষ্ণ ভক্তি, জানিহ অদ্বৈতে আছে কৃষ্ণের পূর্ণ শক্তি। কতদিন জগন্নাথ শ্রীমুখ দেখিয়া, তবে দুই ভাই মথুরায় থাকো গিয়া। তোমা সভা হইতে যত রাজস তামস, পশ্চিমা সবারে গিয়া দেহ ভক্তি রস। আমি দেখিব গিয়া মথুরা মণ্ডল, আমা থাকিবারে স্থল করিহ বিরল। সাকর মল্লিক নাম ঘুচাইয়া তান, সনাতন অবধূত থুইলেন নাম। অদ্যাপিহ দুই ভাই রূপ সনাতন, চৈতন্য কৃপায় হইলা বিখ্যাত ভুবন। যত যত কীর্তি ভক্তি মহিমা উদার, শ্রী চৈতন্য চন্দ্র সেসব করয়ে প্রচার। নিত্যানন্দ তত্ত্ব কিবা অদ্বৈতের তত্ত্ব, যত মহাপ্রিয় ভক্ত গোষ্ঠীর মহত্ব। চৈতন্য প্রভু সেসব করিলা প্রকাশে, সেই প্রভু সব ইহা কহে সন্তোষে। যে ভক্ত যে বস্তু যার যেন অবতার, বৈষ্ণব বৈষ্ণবী যার অংশে জন্ম যার। যার যেন মত পূজা যার যে মহত্ব, চৈতন্য প্রভু সে সব করিলেন ব্যক্ত। একদিন প্রভু বসি আছে সুপ্রকাশে, অদ্বৈত শ্রীবাস আদি ভক্ত চারিপাশে। শ্রীবাস পণ্ডিতে তবে ঈশ্বর আপনে, আচার্যের বার্তা জিজ্ঞাসেন তান স্থানে। প্রভু বলে শ্রীনিবাস কহত আমারে, কিরূপ বৈষ্ণব তুমি বাস অদ্বৈতেরে। মনে ভাবি বলিলা শ্রীবাস মহাশয়, সুখ বা প্রহ্লাদ যেন মোর মনে হয়। অদ্বৈতের উপমা প্রহ্লাদ সুখ যেন, শুনি প্রভু ক্রোধে শ্রীবাসেরে মারিলেন।
পিতা যেন পুত্রে শিখাইতে স্নেহে মারে, এই মতো এক চড় হইল শ্রীবাসেরে। কি বলিলি পণ্ডিত শ্রীবাস, মহার নাড়ারে কহ সুখ বা প্রহ্লাদ। যে সুখেরে মুক্ত তুমি বল সর্বমতে, কালিকার বালক সুখ নাড়ার আগেতে। এত বড় বাক্য মোর নাড়ারে বলিলি, আজি বড় শ্রীবাসিয়া মোরে দুঃখ দিলি। এত বলি ক্রোধে হাতে ছিপ যষ্টি লইয়া, শ্রীবাসেরে মারিবারে যান খেদাড়িয়া। সম্ভ্রমে উঠিয়া শ্রী অদ্বৈত মহাশয়, ধরিলা প্রভুর হস্ত করিয়া বিনয়। বালকেরে বাপ শিখাইবা কৃপা মনে, কে আছে তোমার ক্রোধ পাত্র ত্রিভুবনে। আচার্যের বাক্যে প্রভু ক্রোধ করি দূর, আবেশে কহেন তান মহিমা প্রচুর। প্রভু বলে তোহারা বালক শিশু মোর, এতে কে সকল ক্রোধ দূরে গেল মোর। মোর নাড়া জানিবারে আছে হেন জন, যে মহারে আনিলেক ভাঙ্গিয়া শয়ন। প্রভু বলে অহে শ্রীনিবাস মহাশয়, মহার নাড়ারে এই তোমারও বিনয়। সুখ আদি করি সব বালক উহার, নাড়ার পাছে সে জন্ম জানিহ সবার। অদ্বৈতের লাগি মোর এই অবতার, মোর কর্ণে বাজে আসি নাড়ার হুঙ্কার। শয়নে আছিনু মুই ক্ষীরোদ সাগরে, জাগায় আনিল মোরে নাড়ার হুঙ্কারে। শিবাসের অদ্বৈতের প্রতি বড় প্রীত, প্রভু বাক্য শুনি হইল অতি হর্ষিত। মহাভয়ে কম্প হই বলেন শ্রীবাস, অপরাধ করিলু ক্ষমহ মোরে নাথ। তোমার অদ্বৈত তত্ত্ব জানহ তুমি সে, তুমি জানাইলে সে জানয়ে অন্য দাসে। আজি মোর মহাভাগ্য সকল মঙ্গল, শিখাইয়া আমারে আপনে কইলা ফল। এখন এসে ঠাকুরালি বলিয়ে যে তোমার, আজি বড় মনে বল বাড়িল আমার। এই মোর মনের সংকল্প আজি হইতে, মদিরা যবনী যদি ধরেন অদ্বৈতে। তথাপি করিব ভক্তি অদ্বৈতের প্রতি, কহিলু তোমারে প্রভু সত্য করিয়তি। তুষ্ট হইলেন প্রভু শিবাস বচনে, পূর্ব প্রায় আনন্দে বসিল তিনজনে। পরম রহস্য এ সকল পুণ্য কথা, ইহার শ্রবণে কৃষ্ণ পাইয়ে সর্বথা। যার যেন প্রভাব যাহার যেন ভক্তি, যেবা আগে যেবা পাছে যার যেন শক্তি। সবার সর্বজ্ঞ এক প্রভু গৌর রায়, আর জানে যে তাহানে ভজে অমায়ায়। বিষ্ণু তত্ত্ব যেন অভিজ্ঞাত বেদবাণী, এই মত বৈষ্ণবেরও তত্ত্ব নাহি জানি। সিদ্ধ বৈষ্ণবের অতি বিষম ব্যবহার, না বুঝি নিন্দিয়া মরে সকল সংসার। সিদ্ধ বৈষ্ণবের যেন বিষম ব্যবহার, সাক্ষাতে দেখো ভাগবত কথা সার। বৈষ্ণব প্রধান ভৃগু ব্রহ্মার নন্দন, অহর্নিশ মনে ভাবে যাহার চরণ। সে প্রভুর বক্ষে করিলেন পদাঘাত, তথাপি বৈষ্ণব শ্রেষ্ঠ দেখো সাক্ষাৎ। প্রসঙ্গে শুনহ ভাগবতের আখ্যান, যে নিমিত্ত ভৃগু করিলেন হেন কাম। পূর্বে সরস্বতী তীরে মহাঋষিগণ, আরম্ভিলা মহাযজ্ঞ পুরাণ শ্রবণ। সবে শাস্ত্রকর্তা সবে মহাতপধন, অন্য অন্নে লাগিল ব্রহ্ম বিচার কথন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন মাঝে, কে প্রধান বিচারেন মুনির সমাজে। কেহ বলে ব্রহ্মা বড় কেহ মহেশ্বর, কেহ বলে বিষ্ণু বড় সবার উপর। পুরাণেই নানা মত করেন কথন, শিব বড় কোথাও কোথাও নারায়ণ। তবে সব ঋষিগণ মিলিয়া ভিগুরে, আদেশিলা এ প্রমাণ তত্ত্ব জানিবারে।
ব্রহ্মার মানসপুত্র তুমি মহাশয়, সর্বমতে তুমি জ্যেষ্ঠ শ্রেষ্ঠ তত্ত্বময়। তুমি ইহা জানো গিয়া করিয়া বিচার, সন্দেহ ভঞ্জহ আসি আমা সব আকার। তুমি যে কহিবা সেই সবার প্রমাণ, শুনি ভৃগু চলিলেন আগে ব্রহ্মাস্থান। ব্রহ্মার সভায় গিয়া ভৃগু মুনিবর, দম্ভ করি রহিলেন ব্রহ্মার গোচর। পুত্র দেখি ব্রহ্মা বড় সন্তোষ হইলা, সকল কুশল জিজ্ঞাসিবারে লাগিলা। সত্য পরীক্ষিতে ভৃগু ব্রহ্মার নন্দন, শ্রদ্ধা করি না শুনেন বাপের বচন। স্তুতি কিবা বিনয় গৌরব নমস্কার, কিছু না করেন পিতা পুত্র ব্যবহার। দেখিয়া পুত্রের অনাদর ব্যবহার, ক্রোধে ব্রহ্মা হইলেন অগ্নি অবতার। ভস্ম করিবেন হেন ক্রোধে মন হইলা, দেখিয়া পিতার মূর্তি ভৃগু পলাইলা। সবে বুঝাইলেন ব্রহ্মার পায়ে ধরি, পুত্রের কি গোসাই মত ক্রোধ করি। তবে পুত্র স্নেহে ব্রহ্মা ক্রোধ প্রসরিল, জল পাই যেন অগ্নি সুসাম্য হইলা। তবে ভৃগু ব্রহ্মারে বুঝিয়া ভালো মতে, কৈলাসে আইলা মহেশ্বর পরীক্ষিতে। ভৃগু দেখি মহেশ্বর আনন্দিত হইয়া, উঠিলা পার্বতী সঙ্গে আদর করিয়া। জ্যেষ্ঠ ভাই গৌরবে আপনে ত্রিলোচন, প্রেমযোগে উঠিলা করিতে আলিঙ্গন। ভৃগু বলে মহেশ পরশ নাহি কর, যতেক পাষণ্ড বেশ সব তুমি ধরো। ভূত প্রেত পিচাস অস্পৃশ্য যত আছে, হেন সব পাষণ্ড রাখহ তুমি কাছে। যতেক উৎপথ সে তোমার ব্যবহার, ভস্মাস্তি ধারণ কোন শাস্ত্রের আচার। তোমার পরশে স্নান করিতে জুয়ায়, দূরে থাকো আয়ে ভূতরায়। পরীক্ষা নিমিত্তে ভৃগু বলেন কৌতুকে, প্রভু শিব নিন্দা নাহি ভৃগুর শ্রীমুখে। ভৃগু বাক্যে মহাক্রোধে দেব ত্রিলোচন, ত্রিশূল তুলিয়া লইলেন সেই ক্ষণ। জ্যেষ্ঠ ভাই ধর্ম পাশরিলেন শঙ্কর, হইলেন যেহন সংহার মূর্তিধর। শূল তুলিলেন সে ভৃগুরে মারিতে, আথে ব্যথে দেবী আসি ধরিলেন হাতে। চরণে ধরিয়া বুঝাইন মহেশ্বরী, জ্যেষ্ঠ ভাইরে কি প্রভু এত ক্রোধ করি। দেবী বাক্যে লজ্জা পাই রহিলা শঙ্কর, ভৃগু চলিলা শ্রী বৈকুণ্ঠ কৃষ্ণ ঘর। শ্রীরত্ন খট্টায় প্রভু আছেন শয়নে, লক্ষ্মী সেবা করিতে আছেন শ্রী চরণে। হেনই সময়ে ভৃগু আসি অলক্ষিতে, পদাঘাত করিলেন প্রভুর বক্ষেতে। ভৃগু দেখি মহাপ্রভু সম্ভ্রমে উঠিয়া, নমস্ করিলেন প্রভু মহাপ্রীত হইয়া। লক্ষ্মীর সহিতে প্রভু ভৃগুর চরণ, সন্তোষে করিতে লাগিলেন প্রক্ষালন। বসিতে দিলেন আনি উত্তম আসন, শ্রীহস্তে তাহানঙ্গে লেপেন চন্দন। অপরাধী প্রায় যেন হইয়া আপনে, অপরাধ মাগিয়া লয়েন তার স্থানে। তোমার শুভ বিজয় আমি না জানিয়া, অপরাধ করিয়াছি ক্ষম মোরে ইহা। এই যে তোমার পাদদক পুণ্য জল, তীর্থেরে করয়ে তীর্থ হেন সুনির্মল। যতেক ব্রহ্মাণ্ড বৈশে আমার দেহেতে, যত লোকপাল সব আমার সহিতে। পাদোদক দিয়া আজি করিলা পবিত্র, অক্ষয় হইয়া রহু তোমার চরিত্র। এই যে তোমার শ্রী চরণ চিহ্ন ধুলি, বক্ষে রাখিলাম আমি হই কুতূহলী। লক্ষ্মী সঙ্গে নিজ বক্ষে দিল আমি স্থান, বেদে যেন শিবস্ব লাঞ্ছন বলে নাম। শুনিয়া প্রভুর বাক্য বিনয় ব্যবহার, কাম ক্রোধ লোভ মোহ সকলের পার। দেখি মহাঋষি পাইলেন চমৎকার, লজ্জিত হইয়া মাথা না তোলেন আর।
যাহা করিলেন সে তাহান কর্ম নয়, আবেশের কর্ম ইহা জানিহ নিশ্চয়। বাহ্য পাই প্রীতি শ্রদ্ধা দেখিতে দেখিতে, ভক্তিরসে পূর্ণ হই লাগিলা নাচিতে। হাস্যকম্প ঘর্ম মূর্ছা পুলক হুঙ্কার, ভক্তিরসে মগ্ন হইলা ব্রহ্মার কুমার। সবার ঈশ্বর কৃষ্ণ সবার জীবন, এই সত্য বলি নাচে ব্রহ্মার নন্দন। দেখিয়া কৃষ্ণের শান্ত বিনয় ব্যবহার, প্রেমা ভক্তি যে কোথাও না সম্ভবে আর। ভক্তি জড় হইলা বাক্য নাই সে বদনে, আনন্দাশ্রুধারা মাত্র বহে শ্রী নয়নে। সর্বভাবে ঈশ্বরের দেহ সমর্পিয়া, পুনঃমুনি সভা মধ্যে মিলিলা আসিয়া। ভিগু দেখি সবে হইলা আনন্দ অপার, কহ ভৃগু কার কোন দেখিলে ব্যবহার। তুমি যেই কহ সেই সবার প্রমাণ, তবে সব কহিলেন ভৃগু ভগবান। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনের ব্যবহার, সকল কহিয়া এই কহিলেন সার। সর্বশ্রেষ্ঠ শ্রী বৈকুণ্ঠ নাথ নারায়ণ, সত্য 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 এই বলিল বচন। সবার ঈশ্বর কৃষ্ণ জনক সবার, ব্রহ্মা শিব করেন যাহার অধিকার। কর্তা হর্তা রক্ষিতা সবার নারায়ণ, নিঃসন্দেহে ভজ গিয়া তাহার চরণ। ধর্মজ্ঞান পূর্ণ কীর্তি ঐশ্বর্য বিরক্তি, আত্মশ্রেষ্ঠ মধ্যম যাহার যত শক্তি। সকল কৃষ্ণের ইহা জানিহ নিশ্চয়, অতএব গাও ভজ কৃষ্ণের বিজয়। সেই কৃষ্ণ সাক্ষাৎ চৈতন্য ভগবান, কীর্তন বিহারে হইয়াছেন বিদ্যমান। ভৃগুর বচন শুনি সব ঋষিগণ, নিঃসন্দেহ হইলা সর্বশ্রেষ্ঠ নারায়ণ। ভৃগুরে পূজিয়া বলে সব ঋষিগণ, সংশয় চিন্দিয়া তুমি ভালো কইলা মন। কৃষ্ণ ভক্তি সবে লইলেন দৃঢ় মনে, ভক্তরূপে ব্রহ্মা শিব পূজেন যতনে। সিদ্ধ বৈষ্ণবের যেন বিষম ব্যবহার, কহিলাম ইহা বুঝিবারে শক্তিকার। পরীক্ষিতে কর্ম কিনা ছিল কিছু আর, তার লাগি করিলেন চরণ প্রহার। সৃষ্টিকর্তা ভৃগুদেব যার অনুগ্রহে, কি সাহসে চরণ দিলেন সে হৃদয়ে। অবদ্ধ অগম্য অধিকারীর ব্যবহার, ইহা বই সিদ্ধান্ত না দেখি কিছু আর। মূলে কৃষ্ণ প্রবেশিয়া ভৃগুর দেহেতে, করাইলা ভক্তির মহিমা প্রকাশিতে। জ্ঞান পূর্ব ভৃগুর এ কর্ম কভু নয়, কৃষ্ণ বারায়ণ অধিকারী ভক্ত জয়। বিরিঞ্চি শঙ্কর বাড়াইতে কৃষ্ণ জয়, ভৃগুরে হইলা ক্রুদ্ধ দেখাইয়া ভয়। ভক্ত সব যেন গায় নিত্য কৃষ্ণ জয়, কৃষ্ণ বারায়ণ ভক্ত জয় অতিশয়। অধিকারী বৈষ্ণবের না বুঝি ব্যবহার, যে জন নিন্দয় তার নাহিক নিস্তার। অধম জনের যে আচার যেন ধর্ম, অধিকারী বৈষ্ণবেও করে সেই কর্ম। কৃষ্ণ কৃপায় সে ইহা জানিবারে পারে, এসব সংকটে কেহ মরে কেহ তরে। সবেইথে দেখি এক মহাপ্রতিকার, সবারে করিব স্তুতি বিনয় ব্যবহার। অজ্ঞ হই লইবেক কৃষ্ণের শরণ, সাবধানে শুনিবেক মহান্ত বচন। তবে কৃষ্ণ তারে দেন হেন দিব্যমতি, সর্বত্র নিস্তার পায় না ঠেকয় কতি। ভক্তি করি যে শুনে চৈতন্য অবতার, সেই সব জন সুখে পাইবে নিস্তার। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ জান, বৃন্দাবন দাসতছু পদ যুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে অদ্বৈত মহিমা বর্ণনং নাম নবম অধ্যায়।